রাস্তার বদমাশটা যখন আমার পেছনে বাজে মন্তব্য ছুড়ছিল, আমি চুপ করে হেঁটে এসেছি। আমার একদম খারাপ লাগেনি। পরদিন ওর সাঙ্গপাঙ্গরা ভাবি বলে পিছু নিল যখন আমি মাথা নিচু করে বাড়ি ফিরেছি। একদম খারাপ লাগেনি। বাড়ি এসে এক আত্মীয়রা মাকে বলল, মেয়ে তো গোল্লাই যাচ্ছে, ছেলেদের নিয়ে ঘুরে আজকাল। মা কিছু না জেনেই আমাকে রাস্তার মেয়ে বলে বসলো। আমার কিন্তু খারাপ লাগেনি। একদিন হঠাৎ বাবা ডেকে বলল, তোর বিয়ে ঠিক করেছি। জানতেও চাইনি আমি কাউকে পছন্দ করি কিনা। আমার কিন্তু তখনও খারাপ লাগেনি। শোবার ঘরে বরকে তার কলিগের সঙ্গে আপত্তিকর অবস্থায় দেখেছি। মুচকি হেসে সেখান থেকে বেরিয়ে গেছি। আমার মোটেও খারাপ লাগেনি। সেদিন অফিসের বস যখন নোংরা দৃষ্টিতে কিছু বোঝালো, চুপচাপ রিজাইন করে চলে এসেছি। বেকার বসে থাকতে আমার খারাপ লাগেনি। সেলফের মধ্যমণি বানিয়ে তোমার উপহারটা রেখেছিলাম। ছোট্ট ছেলেটা খেলার ছলে ভেঙে দিল। আমি নীরবে কেঁদে ফেলেছি। তবে আমার কিন্তু খারাপ লাগেনি। আমার তো খারাপ লাগতে নেই। যে মেয়ের ভালোবাসা হয় সস্তার আবেগ, সে মেয়ের অভিমানগুলো হয় অযৌক্তিক অভিযোগ। যে মেয়ের কষ্ট পাওয়া কেবল অপরাধ, যে মেয়ের কোনো আত্মসম্মানই নেই, তার খারাপ লাগতে নেই। তুমি বলেছিলে আমার সব ক্ষত সময় ঠিক করে দেবে। বলেছিলে আমাকে ভালোবেসে তুমি বড্ড ক্লান্ত। আমাকে ভালো রাখা তোমার দায়িত্বেই পড়ে না। তোমার গলায় সেদিন স্পষ্ট বিরক্তির সুর শুনেছি। সেদিন কেমন একটা লেগেছিল যেন। ভর দুপুরটাও নিকষ কালো হয়ে গিয়েছিল। আমার স্পষ্ট মনে আছে, সেদিনের পর থেকে আমার কখনো খারাপ লাগেনি। আমি ভালো থাকতে শিখে গেছি। শুধু আবেগগুলোকে আর সস্তা হতে দেইনি।